প্রেমের স্মৃতি যাকে দ্রবীভূত করে দিল, মাঝে মাঝে ইচ্ছে করে জিজ্ঞেস করি তাকে, কে বলেছিল বৃন্দাবন ছেড়ে মথুরায় পাড়ি দিতে, আর গেলে বুঝি ফেরার পথ ভুলতে হয়। ওই পথে মন ছড়াতে ছড়াতে গিয়েছিলে যাতে পথ না ভুলো, আর সেই মন বনফুলের মতো কুড়িয়ে নিয়ে মালায় গেঁথে যে গলায় পরে বসে রইল অনন্তকাল তোমার জন্যে, তার নাম শুনতে নাকি বড় অনীহা তোমার, তার নাম নাকি তোমার কাছে মৃত্যু সম। কেউ সেই নাম কোনো দিন উচ্চারণ করেনি তোমার রাজত্বে, তবেই তুমি তাকে ভুলে প্রেমিক থেকে রাজা হলে, আর আশ্চর্যভাবে সেই নামের হাত ধরেই হয়ে উঠলে কলিকালের ঈশ্বর। গল্পে শুনেছি রোহিণী মা সুভদ্রাকে লুকিয়ে লুকিয়ে বলছিলেন তোমার বৃন্দাবন লীলা আর কিশোরী রাধিকার কথা। কপাট বন্ধ ছিল, পাছে সে কথা তোমার কানে যায়। কিন্তু নিয়তি বুঝি একেই বলে, ওই পথে বলভদ্রকে নিয়ে তুমি এলে, শুনতে পেলে রাধা নাম, অব্যক্ত যন্ত্রণায় গলতে শুরু করলে, দেহ গলে গেল, মন গলে গেল, হৃদয়খানি গলার আগেই রোহিণীমা কপাট খুলে দেখলেন যন্ত্রণায় পাগল তুমি। যন্ত্রণা দেবে অথচ যন্ত্রণা পাবে না, এও কি হয় বলো? এই ব্যথা, এই অসম্পূর্ণ হওয়ার ব্যথাই তোমায় ঈশ্বর করল, নিষিদ্ধ রাধা নাম তোমায় ঈশ্বর করল, যে রথ একদিন সেই সুকুমারীর স্বপ্ন দলতে দলতে তার কৃষ্ণকে নিয়ে ছুটেছিল মথুরার পথে, সেই রথে সে দাঁড়াল তোমার দ্বারে রথযাত্রার আয়োজনে। বিনিদ্র তোমার চোখ ক্লান্ত হয়েও বুঝতে পারে না সেই মেয়ের কাজল মাখা চোখ দুটির মতো, যা তোমার পথ চেয়ে জেগেছিল আজীবন। তোমার যন্ত্রণা ভোলানোর কত আয়োজন, কত উন্মাদনা, কত সাজ, কত ভোগ, কত আড়ম্বর, তবুও তবুও তুমি কাতর, ব্যথাতুর। আর সে শুধু স্মৃতি, যমুনা আর অনন্ত প্রতীক্ষার মধ্যে একা, রক্তাম্বর যোগিনীর ধ্যান মগ্ন দৃষ্টিতে অতলান্ত প্রেম শুধু তোমার জন্য। তোমার রথ চলে, মহাকালের চাকা ঘুরে, গোধূলির আকাশ কেতন ওড়ায়, মেঘে বিদ্যুতে বজ্রে দুন্দুভি বাজে, মৃদঙ্গের তাল ওঠে, সমস্ত জগৎ স্তব্ধ হয়ে দেখে জগদীশ্বর পথে চলেছেন রাজ বিশ্বরাজ রাজেশ্বর। ওই মহাসিংহাসনে বসে তুমি কি দেখো? আকাশচুম্বী রথের প্রকাণ্ড রশি জড়িয়ে থাকে তোমার কোটি কোটি ভক্তের নারীর সাথে, যাকে টেনে তারা জীবনকে এগিয়ে নিয়ে চলে তোমার নামে জয়ধ্বনি দিতে দিতে। বলো প্রভু, বলো, সেই পথে কি নিকষ যমুনার বুকে শাপলা ফোটে? সেই পথে কি রাঙা ধুলোর মেঘ ঘনায়? সেই পথ কি বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে যায়? তার বুকে কি শ্রীমতীর অলক্ত পায়ের চিহ্ন আঁকা? না প্রভু না, সেখান থেকে নির্বাসিত জগপতি তাকিয়ে থাকো মহাশূন্যের অন্ধকারে, বড় নিঃস্ব, বড় একা, আর তোমার হৃদয় সবার আলোকে, গোধূলির রাঙা আলোয় ভাসা যমুনার পার ধরে কৃষ্ণময় রায় কিশোরীতে বিলীন হবে বলে ঘুরে ঘুরে মরে।